টেবিলে কি আনো হ্যালো বলা আছে আরে ফোন দিলে কি লাগে ফোন দিছে কাম আছে তুমি আজ টিলা করতে ফাট আব্বাই মারবা মানে আব্বাই মারবা আমি এটা করতাম না তুমি দিদি আগে মরিস আল্লাহ বুড়া ফেন করতে দেয় না আল্লাহ আমি একদিন খাই আমি এটা করতাম না আমার বাইরে খামো আমি এটা না বাড়ির কামড় করা তুমি আব্বারে মারিও না তুমি যেহেতু আমি টিল্লা থেকে মরিয়ে পড়েছি বাদে বুঝবা তুমি সব তুমি আমার জান না আইও বা আর কোনোদিন বলতাম না চাই আমি আর একদিন আর চাইতে পারতাম না আমি করে দিয়ে দেবা তুমি আমার জান না লাগতো না পুলিশ লাগবে তুমি আমার জায়গা দিলে আমি তোমার জায়গা কোনোদিন ভুলতে পারতাম না যা বুঝবা রাখ হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের নেক দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা সবাই অনেকটা ভালো আছি। অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমরা ছোট ছোট মানুষ আপনাদের সামনে এত বড় বুক ভরা আশা নিয়ে আপনাদের সামনে এসেছি। যদি আপনারা সবাই আমাদের সাথে থাকেন, আমাদেরকে সাপোর্ট করেন, ইনশাআল্লাহ সামনে দিয়ে আমরাও বড়দের মতো সেলিব্রিটি হতে পারবো আশা করি। তো গাইস, আমাদের মনে করো একটা চাওয়া, শুধু একটা চাওয়া, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে লাইক কমেন্ট দিয়ে উৎসাহিত করবেন। এই চ্যানেলের নাম গ্রাম বন্ধু আরটি, ওটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।